দর্শক বন্ধু, শেষরে মুহ খোলিলে ঝিলি বা নিকিতা, সে কাহাকু প্রকৃতরে ভালো পাওছেন্তি এবং কাহাকু বিবাহ করিবাকু যাওছেন্তি সে বিষয়ে সে কহিছেন। তবে দর্শক বন্ধু, আপন মানে তো ঝিলিঙ্কু বহুত ভালোভাবে জানিথিবে। সে সার্থক টিভিরে প্রসারিত হেউথিবা ঝিলি সিরিয়ালরে অভিনয় করুছন্তি এবং তাঙ্কর অভিনয়কু দর্শক মানে বেশ পছন্দ করুছন্তি এবং ঝিলি এবং সিদ্ধার্থকর জোড়িকু মধ্যে বেশ পছন্দ করুছন্তি। আউ এই জোড়িকু দেখি সমস্তে ভাবুছন্তি কি আগামী দিনমানকরে এই দুইজন বিবাহ করিবাকু যাওছন্তি। এই সব খবর ভাইরাল হেলা পরে এবে মুহ খুলিছন্তি ঝিলি। আউ সে এ বিষয়ে কহিছন্তি কি তাঙ্কর বয়ফ্রেন্ড কিয়ে এবং সে কাহাকু আগামী দিনমানকরে বিবাহ করিবাকু যাওছন্তি। তবে অভিনেত্রী ঝিলি কোন কহিছন্তি এই বিষয়ে আসন্তু জানিবা এই ভিডিও মাধ্যমে। তবে ভিডিওটি আরম্ভ হওয়ার পূর্বরু যদি আপন মানে আমার চ্যানেলকু সাবস্ক্রাইব করি না, তবে জলদি সাবস্ক্রাইব করে দিয়ন্তু আর পাখরে থাকা বেল আইকনকু দবাই দিয়ন্তু। এইপরি ওলিউড ইন্ডস্ট্রির বহুত সারা খবর, নূয়া নূয়া খবর সর্বপ্রথমে পাই পারিবা পাই। তবে দর্শক বন্ধু, আপন মানে তো জানিথিবে এবে ঝিলি এবং সিদ্ধার্থক জোড়িকু দর্শক মানে বহুত মাত্রারে ভালো পাইবা দেউছন্তি। আউ সমস্তে এবে কুহাকুই হোউছন্তি কি এই দুইজন আগামী দিনমানকরে বিবাহ বন্ধনরে বাঁধি হেবাকু যাউছন্তি বলি। সেইভাবে আমার এই লিস্টে জনে আসুছন্তি কি ওড়িয়া অভিনেতা স্বরাজ বারিক। তবে সেইপরি ঝিলি এবং স্বরাজকর জোড়ি মধ্যে বহুত পুরুণা, আউ দুইজন মধ্যে বহুত ভালো বন্ধু। তবে এই দুইজন মধ্যে বহুত সারা কথা হেউথিবার এবং মিশু মিলামিশা করুথিবার মধ্যে নজর আসছন্তি। তবে এই বিষয়ে সে মুহ খুলিছন্তি। দর্শক বন্ধু, আমি আপনমানকু স্পষ্ট করে দেবাকু চাহিবু কি ঝিলি এ বিষয়ে কহিছন্তি কি না সে স্বরাজকু ভালো পাঁতি না সে সিদ্ধার্থকু। সে কহিছন্তি কি সিদ্ধার্থ তাঙ্কু তাঙ্কঠারু বয়সরে বহুত বড়, আউ সে সিরিয়ালরে তাঙ্কর তাঙ্কর কো অ্যাক্ট্রেস ভাবে কেবল কাম করিবাকু চাহুছন্তি। তবে সে কহিছন্তি কি সে কেবল তাঙ্কর কো অ্যাক্টর ভাবে কাম করুছন্তি এবং সে রিয়েল লাইফরে সেমানে দুইজন বহুত ভালো বন্ধু। আউ স্বরাজক নাঁরে কহিছন্তি কি স্বরাজ হেউছন্তি তাঙ্কর পিলাদিনর সাঙ্গ এবং সে তাঙ্কর এপর্যন্ত বি বহুত ভালো ফ্রেন্ডশিপ অছি। তবে ঝিলি কহিছন্তি কি মু এপর্যন্ত কো কাহাকু ভালো পাই নাহি, আউ মু যদি ভবিষ্যতরে কাহাকু বি ভালো পাইলি কি বা হেলি আপনমানকু নিশ্চিত ভাবরে জনাইবি।